এই ভিডিওটা হচ্ছে 2021 সালে একটা রুমের ভিতরে স্বামী স্ত্রী দুজনেই শুয়েছিল এবং তাদের শিশুও ছিল তাদের সাথে। হঠাৎ করে মহিলা শুনতে পায় তার বাচ্চার কাঁদার আওয়াজ। সেই কান্নার আওয়াজটা আসছে দরজার উল্টো দিক থেকে। কোন মহিলা তাড়াতাড়ি করে দরজাটা খুলে যা দেখলো, দেখে মহিলা খুব ভয়ে চিৎকার করতে লাগলো, কিন্তু তার বাচ্চা বেবি বেডে শুয়েছিল। সে সেটা দেখতে পায়। সে ওই দেখে তার স্বামীকে বলছে তার বাচ্চার রূপ ধরে দরজার ওপারে কেউ দাঁড়িয়ে আছে। এই সমস্ত কিছু রেকর্ড হয়ে যায় রুমে থাকা ক্যামেরাতে। এসো একবার ক্যামেরায় থাকা ফুটেজটা একবার দেখে নি, আর অবশ্যই কমেন্টে আমাকে জানাও যে ওটা কি ছিল। Oh my god, everybody's fucking screaming!